এই নর কবিতরটা আমি দুইবার কিনলাম, একবার জোড়া সহ কিনে আনার 2 দিন পরে নরটা হারিয়ে গেছিল গা। 1 সপ্তাহ পরে আজকে আবার বাজারে দেখলাম, বাজারে দেখার পরে কিনে আইনে ঘরে ছেড়ে দিছি। দেওয়ার পরে মাদির সাথে দেখা হয়ে কিভাবে ডাকতেছে দেখেন। এই নর কবিতরটা হারানোর পরে এই মাদিটার সাথে 3টে নর দেওয়ার চেষ্টা করছি, কোনোটার সাথে জোড়া নাই। আজকে তার হারানোর সাথী পাওয়ার পরে কত খুশি হয়েছে মাদিটা দেখেন। আমার এই নর কবিতরটা কনে গেছিল, কেরা পাইছিল, কেরা বাজারে বিক্রি করছে, এই সব তথ্য আমি পাইছি, কিন্তু কোনো ভেজাল করি নাই। মাত্র 220 টাকা দিয়ে কিনে আইনে আবার ঘরে ছেড়ে দিলাম।